এইখানে একটা জলহস্তি কে দেখা যাচ্ছে যে নাচের জামা পরে আছে, নাচের জামা। আচ্ছা, তার মাথার উপরে সে ছাতা ধরে রেখেছে, মাথার উপর ছাতা ধরে রেখেছে। আচ্ছা, সে একটি গাছের পাশে দাঁড়িয়ে আছে, গাছের পাশে দাঁড়িয়ে আছে। আচ্ছা, এইখানে ঘাস দেখা যাচ্ছে, ঘাস, আর এগুলা ঘাস ফুল। আচ্ছা, তারপর এবং সে খুব খুশি, তাকে দেখে মনে হচ্ছে সে খুব খুশি। এই যে জলহস্তির একটি দাঁত বের হয়ে আছে, তার ছাতার ডিজাইন খুব সুন্দর, ছাতার ডিজাইন খুব সুন্দর। আচ্ছা, এই গেল। আচ্ছা, পরের পেজে যাব। আচ্ছা, ওই আগের ছবিতে ওটা ছিল মেয়ে জলহস্তি, আর এখানে এটা একটা ছেলে বা পুরুষ জলহস্তি। এবং সেও খুব খুশি। সে একটি নৌকার পাশে দাঁড়িয়ে আছে এবং তার হাতে একটি ঝুড়ি আছে, ঝুড়ি। আচ্ছা, তারপর আর কি, এবং সে মাথায় হ্যাট পরেছে এবং সে একটি স্যুটও পরেছে গায়ে। আচ্ছা, তারপর এইটা হচ্ছে নৌকা, আর এইটা হচ্ছে নৌকার বৈঠা, এটাকে বৈঠা বলে, বৈঠা নৌকা। আচ্ছা, এবং সে খুব আনন্দিত, সে সুন্দর আবহাওয়া এনজয় করছে, সুন্দর আবহাওয়া এনজয় করছে। আচ্ছা, পরের ছবি। আচ্ছা, ও এই মেয়ে জলহস্তিটি খুব সম্ভবত অপেক্ষা করছিল তার বয়ফ্রেন্ডের জন্য, এই জলহস্তির জন্য। এবং সে নৌকা নিয়ে এলো, এরপর এই মেয়ে জলহস্তিকে নৌকাতে উঠালো এবং সে একটা হিচকি দিল, এই যে হিচকি দিল। তার ছাতা নৌকার কোনায় রাখা, তার ছাতাটি নৌকার কোনায় রাখা। আচ্ছা, এই যে নৌকার উপর নৌকার বৈঠা। আচ্ছা, জলহস্তিটি নৌকাতে উঠছে, জলহস্তি নৌকাতে উঠছে এবং এই জলহস্তি এই মেয়ে জলহস্তিকে সাহায্য করছে, ছেলে জলহস্তি মেয়ে জলহস্তিকে সাহায্য করছে। আচ্ছা, এবং এরা দুইজন খুব মোটা, অনেক ভারী, নৌকা কাত হয়ে গেছে। আচ্ছা, এইখানে জলহস্তিটির হিচকি ওঠা শুরু করলো, সে হিচকি দিতে শুরু করলো, হিচকি দেওয়া শুরু করলো। আচ্ছা, এইখানে খুব সম্ভবত কোনো ওষুধ খাওয়াবে, জলহস্তি কোনো ওষুধ খাওয়াবে এই মেয়ে জলহস্তিকে, আমি জানি না, কিন্তু কাপে হয়তোবা চা ঢালছে বা ওষুধ ঢালছে। আচ্ছা, এই ওষুধ বা ড্রিঙ্কস এই ঝুড়ি থেকে বের করলো, পুরুষটি ঝুড়ি থেকে বের করলো এবং ওর হিচকি উঠতেই থাকলো। আচ্ছা, এখন এই ছেলে জলহস্তিটিও নৌকার উপর উঠবে, নৌকার উপর উঠবে। আচ্ছা, আচ্ছা, এই ছবি খুব মজার। এবং সে এই ড্রিঙ্কস ছুঁড়ে মারলো তার এই মেয়ে জলহস্তির মুখে, মেয়ে জলহস্তির মুখে ছুঁড়ে মারলো, এই পানি ছুঁড়ে মারলো। আচ্ছা, এবং সে খুব বিস্মিত হলো, এই মেয়ে জলহস্তি খুব বিস্মিত হলো যে এরকম করলো কেন। হিকাপ থামানোর জন্য
এই ছেলের জলহস্তিটি এই ড্রিঙ্কস ছুঁড়ে মারলো। আচ্ছা, তারপর আর কি ছবিতে, এবং মেয়ে জলহস্তি খুব বিস্মিত হলো। আচ্ছা, আচ্ছা, এই ছবিতে জলহস্তি, পুরুষ জলহস্তিটি নৌকার উপর উঠল এবং এই মেয়ে জলহস্তিটি একটু ভয় পেয়ে গেল। সে রেগে আছে পুরুষ জলহস্তির উপর, কারণ এই পুরুষ জলহস্তিটি তাকে ড্রিঙ্কস ছুঁড়ে মেরেছে মুখে। আচ্ছা, এই ছবিতে দুইজনই খুশি। এই মেয়েটির হিকাপ থেমে গেছে, হিচকি থেমে গেছে। তারা এখন খাবার খাচ্ছে, একসাথে একসাথে খাবার খাচ্ছে। আচ্ছা, আর তো কিছু নয়। এবং এনজয় করছে, এবং কোনায় বৈঠাটা আছে। আমার মনে হয় বৈঠা পড়ে যেতে পারে। এবং মেয়ে জলহস্তিটি মাথায় ছাতা এখনো ধরে আছে। কিন্তু আবার মেয়েটির হিচকি ওঠা শুরু করলো, আবারও মেয়েটির হিচকি ওঠা শুরু করলো। এবার পুরুষ জলহস্তিটি একটু রেগে গেল। কি সমস্যা? বেড়াতে যাওয়ার সময় আমরা বেড়াতে বের হলাম। আচ্ছা, হিচকির জন্য এরা ঠিকভাবে বেড়াতে পারছে না। পরের ছবি, এবং এই ছবিতে পুরুষ জলহস্তিটি ভয় দিল বু করে, এবং মেয়েটি ভয় পেয়ে গেল এবং তার হাত থেকে ফ্লাস্ক পড়ে যাচ্ছে, এবং এই পুরুষ জলহস্তিটি বোধহয় এই ঝুড়িটি ছুঁড়ে মেরেছে, এবং মেয়ে জলহস্তিটি খুব ভয় পেয়েছে। আচ্ছা, মনে হচ্ছে দেখে যে মেয়েটি পানিতে পড়ে যাবে নৌকা থেকে। আচ্ছা, এইখানে আবার তারা খুব খুশি এবং খুব মনের সুখে বেড়াতে লাগলো, কারণ হিচকি থেমে গেছে। কিন্তু না, আবার হিচকি ওঠা শুরু করলো। সে আবার হিচকি দিতে শুরু করলো, এবং এই পুরুষ জলহস্তিটি এইবার খুব রেগে গেল। তার চোখে রাগ দেখা যাচ্ছে, সে খুব রেগে গিয়েছে। আচ্ছা, এইখানে সে এত রেগে গেছে যে সে এই নৌকার বৈঠাটা হাতে তুলে নিয়েছে মারার জন্য, এবং এইবার এই মেয়ে জলহস্তিটি খুব ভয় পেয়ে গেছে। এই মহিলা জলহস্তিটি খুব ভয় পেয়ে গেছে, তাই সে ভয়ে আটকে উঠেছে। এবং এইবার পুরুষ জলহস্তিটি মহিলাটিকে মাথায় বাড়ি দিল বা মাথায় মারলো। হ্যাঁ, এবং মেয়ে জলহস্তিটির হাত থেকে ছাতা পড়ে গেল। হ্যাঁ, সে অনেক রেগে গিয়েছে। আচ্ছা, তার মাথার উপর থেকে হ্যাট উঠে গেছে, উপরে উঠে গেছে। আচ্ছা, এবার আবার হিকাপ থেমে গেছে, কিন্তু পুরুষ জলহস্তিটিও খুশি, তার মনে কোনো রাগ নেই। এবং কিন্তু মেয়ে জলহস্তিটি মনে হয় খুব ব্যথা পেয়েছে। আচ্ছা, এই ছবিতে সে আরো বেশি হিকাপ দেওয়া শুরু করলো। এই ছবিতে সে মেয়ে জলহস্তিটি অনেক বেশি হিকাপ দেওয়া শুরু করলো এবং হিচকি দেওয়া শুরু করলো, এবং এই পুরুষ জলহস্তিটি এবার ভয় পেয়ে গেল যে ও মা, কি হলো। শেষ।